ভেজিটেবল চিকেন নুডলস বানিয়ে নিলাম, তো এই জন্যে অনেকগুলো সবজি জেনেছিলাম। এখানে ফুলকপি, শিম, পেঁয়াজ কলি, গাজর, তারপরে মটরশুঁটি সব অনেক রকম সবজি ছিল। সবজিগুলো সিদ্ধ করার পর নুডলস দিয়ে দিয়েছিলাম ভিতরে। এরপর একটা কড়াইতে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তার মধ্যে চিকেন দিয়ে দিয়েছিলাম। তো চিকেনটা হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, হালকা সয়া সস আর একটু হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। ভালো করে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি হালকা নুডলসটাকে। তারপরে মধ্যে মশলা দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে নুডলসের যে মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। তো ঠিক খাওয়া অতটা ভালো না, তবুও আমি একটু হালকা দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তারপরে এই যে প্লেটে তুলে সার্ভ করলাম, তো অনেক মজা হয়েছিল।